আমি কিরকম ভাবে বেঁচে আসছি তুই এসে দেখে যা নিখিলেশ। এই কি মানুষ জন্ম, নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা? প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে, হৃদয়কে অবহেলা করে রক্ত। আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি, তার ভেতরের কুকুরটাকে দেখব বলে। আমি আক্রোশে হেসে উঠি না। আমি ছার পোকার পাশে ছার পোকা হয়ে হাঁটি, মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে। খাঁটি অন্ধকারে স্ত্রী লোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে। ও গায়ে আমার ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই। আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গিয়েছিলাম রঙ্গালয়ে। পরাগের মতো ফু দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক। ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারো। নিখিলেশ, তুই একে কি বলবি? আমি শোবার ঘরে নিজের দুই হাত পেরেকে বিঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা। আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটি ফুল হয়ে ফুটে দেখতে চেয়েছি তাকে ভালোবাসতে পারি কিনা। আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম। আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মায়েরই ঘুমিয়ে পড়েছিলাম। নিখিলেশ, আমি এই রকম ভাবে বেঁচে আছি। তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার। একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুবসাঁতার, অথবা চশমা বদলের মতো কয়েক মিনিটের আলোড়ন, অথবা গভীর রাত্রে সঙ্গমনিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা। কেননা সময় নেই আমার ঘরের দেওয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয়। মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ার কিছুটা মায়া লেগে আছে। ভুল নাম, ভুল স্বপ্ন। ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল। তবু আক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি। আমি সর্বোচ্চ বন্ধক দিয়ে একবার একবার একটি মুহূর্ত চেয়েছিলাম, একটা ব্যক্তিগত 0 আওয়ার। ইচ্ছা ছিল না জানাবার এই বিশেষ কথাটি তোকে। তবু ক্রমশই বেশি করে আসে শীত। রাত্রে এরকম জলতেষ্টা আর কখনো পেত না। রোজ অন্ধকার হাতরে টের পাই তিনটা ইঁদুর, না মুশিক। তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরেই সংস্কৃত শ্লোক? পাপ দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না। আমি পূজা ও নারীর হত্যার ভেতরে বেজে উঠে সাইরেন। নিজের দুহাত যখন নিজের ইচ্ছা মতো কাজ করে, তখন মনে হয় ওরা সত্যিকারের। আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ। এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর।